যারা যারা চাচ্ছিলেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নিতে 15,000 টাকা বাজেটের মধ্যে, তারা কিন্তু এখন ক্রোমবুক মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইমাত্র চলে আসলো লট, প্রচুর পরিমাণ ল্যাপটপের কালেকশন দেখতে পারতেছেন। সকল প্রোডাক্টই আমাদের আনবক্স করা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা একটা সেরা ডিভাইস একদমই কম বাজেটের মধ্যে এই মুহূর্তে আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, বেশ কিছু গিফটও থাকে আমাদের ল্যাপটপের সাথে, গ্যারান্টি ওয়ারেন্টিস পেয়ে যাবেন। আর প্রাইসটা অবশ্যই 15,000 টাকার মধ্যে থাকবে। ইনশাল্লাহ যারা কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস নিতে যাচ্ছেন, চলে আসেন আমাদের শপে এই মুহূর্তে। অথবা যদি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চান, যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে।